হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেল, চারিদিকে অন্ধকার আর এত বাতাস, ঝড় উঠে আসলো। ভিডিওটা আমাদের বাসার জানালা থেকে করা। বাতাসের কারণে দাঁড়িয়ে থাকাও কষ্ট হয়ে যাচ্ছে, বাতাসের বেগ এত বেশি। আর বাতাসের যে সাউন্ড আপনারা হয়তো শুনতে পাচ্ছেন কিছুটা, সবকিছু একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখুন অবস্থা, এটা হচ্ছে আমাদের পাশের বাসার ছাদ বাগানের চিত্র। এখান থেকে আসলে ঝড়ের বেগটা বেশি ভালো বোঝা যায়। আর দেখতে পাচ্ছেন আকাশে কি পরিমাণ মেঘ। ভালোই লাগছে আসলে, রাজধানীবাসীর বহুল প্রতীক্ষার পরে অবশেষে আল্লাহর রহমতে একটু ঠান্ডা পড়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে অবশ্য। যে পরিমাণ গরম পড়েছিল, আসলে মানুষের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছিল। তো এরই মাঝেই আল্লাহর রহমতের বৃষ্টি যেন জনজীবনে শান্তির ছোঁয়া লাগিয়ে দিল। আকাশের দিকটা একটু দেখুন, মেঘ কিভাবে একদিক থেকে আরেক দিকে যাচ্ছে। আর বাতাসের বেগটা দেখুন, এই যে একটু পর পর বাতাস জোরে জোরে ধাক্কা দিচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকাটাও যেন অনেক কষ্টের, মানে বাতাস এ পরিমাণ ধাক্কা দিচ্ছে আসলে। এই ছাদ বাগানে অনেক রকমের ফলের এবং সবজির গাছ লাগানো আছে, দেখতে আসলে সুন্দর লাগে। এরই মাঝে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখছেন, দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়েছে, দেখুন এই যে ছাদ ভিজে গেছে, বৃষ্টির পানি এসে গায়ে লাগছে, তাই দাঁড়িয়ে থাকাটাও একটু কষ্ট। তারপরেও আসলে দেখতে ভালো লাগছে, এবং যে বাতাস কি বলবো, দেখুন অবস্থা। এই যে বৃষ্টিতে ছাদ ভিজে গেছে। ধীরে ধীরে অনেক জোরে বৃষ্টি নামা শুরু করেছে। আমি হয়তো আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। দেখুন আসলে ক্যামেরায় বৃষ্টির বিষয়টা বোঝা যাচ্ছে না, কারণ অনেক বাতাস, বৃষ্টির ফোঁটাগুলো ক্রস হয়ে পড়ছে, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, হয়তো আপনারা সাউন্ড শুনে থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।